প্রথমে তোমরা এই সাউন্ডগুলো শুনো। তোমরা যে সাউন্ডগুলো দেখলে সেগুলো সব কপিরাইট ফ্রি। শুধু এগুলোই নয়, বিভিন্ন বিভিন্ন এরকম সাউন্ড আরো আছে। তোমরা তো জানো এসব শর্টস ফানি চ্যানেলে খুব ট্রেন্ডিং এ চলে এরকম সাউন্ডগুলোই ব্যবহার করে। আজকে আমি তোমাদেরকে বলবো এসব সাউন্ডগুলো তোমরা কোথায় পাবে আর কি করে তোমরা ডাউনলোড করবে ফ্রিতে, কপিরাইট ফ্রি। তার জন্য তোমরা লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। প্রথমে আমরা ফোনটা খুলে নিব, তারপর আমরা চলে যাব ক্রোমে। তোমরা ক্রোম বা গুগলে যে কোনো একটাতে তোমরা সার্চ করতে পারো। তারপর সার্চ অপশনে চলে যাওয়ার পর আমরা এখানে টাইপিং করব মাই ইনস্ট্যান্ট। তোমরা মাই ইনস্ট্যান্ট বানানটা ভালো করে দেখে নেবে, না হলে তোমরা খুঁজে পাবে না। আমি এখানে টাইপিং করে দিয়েছি, এবার এখানে আমি সার্চ মেরে দেবো। কিছুক্ষণ আমাদের এখানে লোডিং হবে, তারপরে আমাদের ওয়েবসাইটটা খুলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ খুলে গেছে আমাদের। আর এখানে যে প্রথম লিঙ্কটা আছে সেইটা তোমাদেরকে টিপতে হবে। যখনই আমি টিপলাম দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গেই খুলে গেল। বাটনটা টিপে দেখাও। मतलब वो अलग ही लेवल का এবার তোমাদেরকে দেখাবো সাউন্ড ইফেক্টগুলো তোমরা কিভাবে ডাউনলোড করতে পারবে। তোমরা যে গানের নিচে লেটারটা দেখতে পাচ্ছ সেটা ক্লিক করে নিতে হবে। ক্লিক করে আমাদের এরকম ইন্টারফেস দেবে। কিছুক্ষণ স্ক্রল করে নিচে নামবে, দেখতে পারবে ডাউনলোড MP3 লেখা আছে। আর তোমরা যদি নতুন থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমরা নতুন নতুন ভিডিও চাও আমার, তাহলে বেল আইকনটা অন করে রেখে দেবে। আর যে আমি ডাউনলোড অপশনটা দেখালাম সেটা ক্লিক করে তোমাদের ভিডিওটা ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বেশিক্ষণ টাইম লাগলো না, 1 সেকেন্ডে হয়ে গেল ডাউনলোড তো হয়ে গেল। এবার আমি দেখাবো যে কোনো এডিটিং অ্যাপে তোমরা কিভাবে ইউজ করবে এই সাউন্ড ইফেক্ট গুলো। এখান থেকে আমি কেটে নিই। আমি এখানে ক্যাপকাটটা ইউজ করে দেখাচ্ছি কি করে অ্যাড করবে। তোমরা এখানে যে কোনো এডিটিং সফটওয়্যারে তোমরা অ্যাড করতে পারবে। আমি এখানে ক্যাপকাটটা খুলে নিচ্ছি, আমি ক্যাপকাট দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন করে করতে হবে। এবার আমরা চলে যাবো নিউ প্রজেক্ট পার। প্রজেক্টে আসার পর গ্যালারিতে যা যা আছে সব এখানে দেখাবে। দিয়ে আমি তোমাদেরকে যে কোনো একটা সিম্পল দেখাবার জন্য যে কোনো একটা ছবি আমি চুজ করে নিচ্ছি। দিয়ে দেখতে পাচ্ছ এই ছবিটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি সিলেক্ট করে নিচে লেখা আছে অ্যাড অপশন, অ্যাডটা আমি টিপে দিলাম। আমাদের ছবি কিন্তু ব্যাকগ্রাউন্ডে অ্যাড হয়ে গেছে। ক্যাপকাটের নিচে লেখা আছে সাউন্ডটা আমি টিপলাম। এবার নতুন একটা অপশন দেখাবে। এখানে আরেকটা সাউন্ড দেখাচ্ছে, সেটা ক্লিক করে নেবো। এখানের মধ্যে যে ডিভাইস অপশন দেখাচ্ছে সেটা তোমাদেরকে ক্লিক করতে হবে। তখনই তোমাদেরকে দেখাবে তোমাদের ফোনে কত সাউন্ড ইফেক্ট তোমাদের ফোনে রয়েছে। প্লাসটা টিপে আমরা সাউন্ডটা অ্যাড করে নেবো। এখানে দেখতেই পাচ্ছ আমাদের লেয়ারে সাউন্ড অ্যাড হয়ে গেছে। তোমরা ভিডিও দেখেই হয়তো বুঝে গেছো কেমন করে সাউন্ড ইফেক্টগুলো অ্যাড করতে হয়।